আপনারা কি জানেন এরোপ্লেনের নাট বোল্টের ইউজ হয় না? এখন কথা হলো এরোপ্লেনের নাট বোল্টে কেন ইউজ হয় না? এখন আমরা এইটা জানবো যে আজকে যে এই এরোপ্লেনের নাট বোল্টে কেন ইউজ হয় না। তো এটা জানার জন্য আমরা এখানে একটা মোটর নিচ্ছি আর একটা নাট নিচ্ছি মোটরের উপর। তো আমি যখন এই মোটরটাকে কানেক্ট করবো তখন এই মোটরটা ঘুরবে আর একটা ভাইব্রেশন ক্রিয়েট করবে। তো এখানে দেখতেছি আমরা কী হচ্ছে, যখন আমি মোটরটা কানেক্ট করতেছি ভাইব্রেশনের কারণে নাটটা লুজ হয়ে যাচ্ছে। তো সেম কাহিনী আমাদের এই প্লেনের ক্ষেত্রেও হবে। প্লেনের ক্ষেত্রে যখন প্লেন অনেক বেশি ভাইব্রেশনে চলবে তখন ভাইব্রেশনের কারণে প্লেনের নাটগুলো লুজ হয়ে যাবে, আর লুজ হওয়ার কারণে প্লেনটার পাতগুলো খুলে যেতে পারে। তা কেউ চাবে না যে মিটার কাছে খুলে যাও। তো সেই জন্য এই ধরনের জয়েন ইউজ করা হয়, এটাকে রেবিট জয়েন বলে। তো যাদের মনে হচ্ছে এটা চেনা চেনা তারা ঠিক ধরছেন, এটা হলো ট্রাঙ্গের। আমাদের বাসা বাড়িতে যে ট্রাঙ্ক থাকে ওই ট্রাঙ্গের জয়েনই সেম টাইপের জয়েন।